হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা নিয়ে এসেছি একটা কিউব। এই কিউবটা দেখুন। তো আজকে আমরা আরেকটা পদ্ধতিতে শিখবো। পদ্ধতিতে তো দেখুন, ওলট পালট করা হয়ে গেছে। এখন দেখুন মিডিল গুলা, মাঝখানের গুলাকে মিডিল বলে। এটা মিডিল, এটা মিডিল, এটা মিডিল। হ্যাঁ, এখন দেখি হলুদের চারপাশে সাদা। তো দেখেন হলুদের চারপাশে সাদা এনেছি, তাই না? এটা দেখেন, এটা মেলানো আছে। এটাকে জাস্ট খালি দেখেছেন নিচে। এখন এটা দেখেন, এটা কিন্তু মেলানো নেই। এটা নিচে, এটা জাস্ট খালি নিচে নিয়েছে। এটাও মেলানো নেই, দেখেছেন? তো দেখেন এটাতে মেলানো আছে। প্লাস হোয়াইটের একটা প্লাস তৈরি যোগ। এখন দেখেন এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কি করতে হবে? সম্পূর্ণ আগে দেখেন এই হোয়াইট ব্লু আর এইটা পিঙ্ক। হোয়াইট ব্লু পিঙ্ক এখন নিচে দেখতে হবে যে কোথায় আছে। হোয়াইট ব্লু, না এটা না, এটা যদি করতেই পারছেন না। হোয়াইট ব্লু পিঙ্ক, হোয়াইট ব্লু পিঙ্ক, এই তো হোয়াইট ব্লু পিঙ্ক একটা পেয়ে গেছি। আরডি আরডি এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে। এখন এটাও মিলেছে। ব্যাস, এটাও মিলেছে, এটা মিলেছে, তাই তো, তাই না? এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে। এখন এখন মিললই। এখন আপনাদের জন্য সহজ পদ্ধতিতে একটা জিনিস, দেখুন আমি অরেঞ্জের একটা টি মিলালাম। অরেঞ্জের একটা টি, এটা না থাকলেও চলবে, থাকলেও কিছু হবে না, না থাকলে অরেঞ্জের একটা টি। উপরে দেখুন এই জায়গায় নীল আছে। এখন এটাকে আমি আমার কাছে, এটাকে আপনার সামনে দিয়ে বলছি, আপনার এ পাশে নীল আছে, তাই না? এটা এইদিকে
দেখ এইদিকে ঘুরবে। এটা কি ইউ, মানে এটা ইউ, তারপর ইউ, 1 মিনিট আরেকভাবে শিখাই। দেখেন টি, এখন আপনাকে কি করতে হবে, রাইটের ফর্মুলা আপনাকে এই তো দেখেন এটা মিলেছে। আরেকটি বিষয় দেখেন, যদি হলুদ চলে আসে তাহলে হলুদের আরেকটি রং, একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সাদাটাকে নিচে রাখে সলভ করতে হবে, বুঝেছেন? ব্যাস দেখেন এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে, সেটা তো মেলানোই আছে। এখন দেখেন একটা উল্টা এল দেখছেন না, উল্টা এল, উল্টা এল দেখছেন না, এই উল্টা এলের এফ আর ইউ আর ইউ এফ এফ আর ইউ আর ইউ, দেখেন ইয়েলোর একটা প্লাস হচ্ছে। এখন দেখেন এটাকে এই জিনিসটাকে ডান পাশে রেখে, না এই জিনিসটাকে বাম পাশে রেখে আর এটাকে সামনে রেখে মিডিলগুলা, আর দেখেন মিডিল মিলেছে, এটারও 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 সব কিছুর মিডিল মিলেছে। এখন কর্নারগুলো মেলানোর জন্য এ দেখতে হবে কোন কিউবটা মেলানো আছে, এই কিউবটা মেলানো আছে, এই কিউবটা মেলানো আছে, কিউব এখন আরডি
আরডি আরডি না। এখন আরডি। দেখছেন মিলে গেছে, এই পাশ মিলেছে, এই পাশ, এই পাশ, এই পাশ, এই পাশ, এই পাশ, সব পাশই মিলে গেছে।